হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে সাউন্ডগুলো দেখতেছেন একদম মাথা নষ্ট সাউন্ড, সেই অস্থির সাউন্ড দিবে। এই সাউন্ডগুলা নতুন আমি এডিট করছি, অনেক কাঠখড় পুরায় এই সাউন্ডগুলো আমি নিয়ে আসছি। অনেক আগে থেকে আপনাদের এটা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি এগুলো এডিট করতে পারি নাই। তো অনেক দিন পরে আজকে এটা এডিট করে ফেললাম। তো সাউন্ডগুলা তো দেখছেন কীরকম, অনেক সুন্দর সাউন্ড। এই সাউন্ডগুলা মূলত রোল্যান্ড SPD20 প্যাডের। আর এগুলা বড় বক্সে লাগালে এত সুন্দর সাউন্ড দিবে আপনারা কল্পনাও করতে পারবেন না। 2022-এর সেরা টোন এগুলা। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে নিয়ে টোনগুলো ডাউনলোড করে নেবেন। এডিটটা আমি দেখাবো, অবশ্যই দেখে নেবেন। আর এটা বাজাবেন কীভাবে তার একটা ক্লাস আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আর আশা করি আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো বন্ধুরা, সাউন্ডগুলা আরেকবার দেখাই। সাউন্ডগুলা কিন্তু 2022-এর একদম সেরা সাউন্ড। এই সাউন্ডগুলা ডাম মেশিংয়ে বাজাইলে মনে হবে না যে এটা ডাম মেশিংয়ে বাজাইতেছেন, মোবাইল দিয়ে বাজাইতেছেন। এটা বড় বক্সে দিলে অস্থির একদম সেই একটা সাউন্ড দিবে যদি আপনারা ডাউনলোড করে এটা নিন। আর ডাউনলোডের জন্য মূলত পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটা কিন্তু ভিডিওতে আছে, বারবার বলতেছি, ভিডিও সম্পূর্ণটা দেখবেন, নজরে রাখবেন, পাসওয়ার্ড সমান দিয়ে সংখ্যা উঠবে, দেখে ডাউনলোড করে নেবেন। আর আরেকটা কথা বলি, অনেকে কমেন্ট করেন যে আমি হাতসহ ভিডিও দিই না কেন। তো হাতসহ ভিডিওতে দেওয়ার জন্য মূলত বন্ধুরা প্রথমত দরকার একটা ভালো ক্যামেরা লাগবে, স্ট্যান্ড বক্স লাগবে ভালো একটা, মূলত প্রপারলি একটা সিঙ্গেল ভালো রুম লাগবে, নইলে তো সাউন্ডগুলো বুঝতে পারবেন না। তো এটার জন্য একটু ওয়েট করতে হবে। আর 1-1.5 মাস পর আমি আপলোড দিব, একদম ফেসে আসবো এবং হাতসহ ভিডিও পাবেন। তো ততদিন পর্যন্ত আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো দেখতে থাকেন, টোনগুলো ডাউনলোড করে রাখেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকেন, অবশ্যই পরবর্তীতে দেখতে পারবেন। তো এখন বলি টোনগুলা কি কি কাজে ইউজ করবেন, একটু বাজায় দেখাই। আর এটা যদি আপনারা বাজাইতে না জানেন, ডিসক্রিপশান বক্সে যাবেন, যাওয়ার পরে দেখবেন ক্লাস টিউটোরিয়াল দিয়ে একটা লিঙ্ক দেওয়া আছে। তো লিঙ্কের উপর চাপ দিবেন, সোজা একটা ভিডিওতে নিয়ে যাবে। সব ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটার মূলত টেকনো কোয়ালিটি, তাহলেই শিখতে পারবেন। ওখানেও যেভাবে এখানেও শুধু টোনগুলো আলাদা। আর এই সাউন্ডগুলো ইউজ করবেন আপনারা স্টেজ পারফর্মে যখন যাবেন, সাউন্ডগুলো যখন চেক করবেন, ভোকাল কোয়ালিটি, বেস কোয়ালিটি যখন চেক করবেন, তখন এই সাউন্ডটা ইউজ করতে হবে। তাছাড়াও হাই কোয়ালিটির যে গানগুলা বলে অনেক সময় বোরিং হচ্ছে, বাংলা এগুলো বাজাইতে বাজাইতে বোরিং ফিল করতেছেন, তখন কিবোর্ড মাস্টার একটা মিউজিক দিবে, তো সেই মিউজিকের সঙ্গে এই সাউন্ডটা বাজাইতে পারবেন। এতে দর্শকও খুশি, আপনার মনেও একটা এনজয় ভাব চলে আসবে এটা যদি বাজান। এটা কিন্তু আসলে অনেক সুন্দর আকর্ষণীয় সাউন্ড। আমার মনে হয় না যে এই সাউন্ডগুলো কোনো চ্যানেলে দেখছেন। তো এই সাউন্ডগুলো আমি আরও আগে আপলোড দিতে চাইছিলাম, কিন্তু আমি টোনগুলো পাই নাই, অনেক কাঠখড় পুড়িয়ে টোনগুলো তো নিয়ে আসছি, যার কারণে এখন আপলোড দিচ্ছি। এগুলো এডিট করতে আমার অনেক সময় লাগছে, কারণ এক একটা টোনে অনেক কয়টা টোন মিক্স করা আছে। আর এডিটগুলো আসলে অনেক কষ্টকর। আপনারা যারা কেউ করে থাকেন তাহলে বুঝতে পারবেন এডিটিংটা কীরকম কষ্টকর। তো সাউন্ডগুলো ডাউনলোড করে নেবেন। তারপরেও আমি মনে করেন সাউন্ডগুলো ফ্রিতে দিচ্ছে, অন্য চ্যানেলে কিন্তু ফ্রিতে পাবেন না। আর সাউন্ডগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর সাউন্ড। তো দেবের একটা গান আছে, তো মনে রে যে নাই কোনো কামড়ে বন্ধু, এই যাই হোক এরকম একটা গান, এটা কিন্তু খুব সুন্দর বাজবে। মনে রে নাই কোনো কাম রে বন্ধু, মনে রে নাই কোনো কাম,
যাই হোক, গানটা আমার মনে নাই, বলতে পারতেছি না। অবশ্যই গানের সঙ্গে বাজায় দেখবেন, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগতেছে। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, মোটামুটি কমেন্ট করে জানাই দিবেন, আর ভিডিওটি শেয়ার করবেন। আর চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আপনার কাছে আমার ভিডিওটা সবার আগে পৌঁছবে। তো সকলে ভালো থাকবেন, পরবর্তীতে আবারও একটা মজাদার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।